ভাইয়া এটা আমার ছোট ভাই, আজকে ওর জন্মদিন, তাই সবাইকে আমি চকলেট দিব। আপনি বড় একটা চকলেটের বক্স দেন। ঠিক আছে ভাই, এই নেন ভাই 100 টাকার বক্স। আরে ভাই আপনার কি মনে হয় আমরা কি গরিব? 100 টাকার চকলেটের বক্স দিতেছেন, জলদি জলদি 5 স্টার চকলেটের বক্স দেন। ঠিক আছে ভাই, এই নেন ভাই 5 স্টার 500 টাকার বক্স। আরে হ্যাঁ ভাই, এটাই তো আমি চেয়েছি। 500 টাকা না, আমি তো ডিসকাউন্ট নিবই। আরে ভাই ওখানে কি হয়েছে? ওই ছেলেটিকে আপনার লোকেরা মারতেছে কেন? আরে ওকে তো আমি ডিসকাউন্ট দিচ্ছি, 5 টাকার চিপস নিয়ে 1 টাকার ডিসকাউন্ট চায়, তারপরে আমার লোকেরা মিলে ওকে ডিসকাউন্ট দিচ্ছে। আরে আমার ডিসকাউন্ট লাগবে না, এই নেন আপনার 500 টাকা। আজকে আমার ছোট ভাইয়ের জন্মদিন, সেজন্য ডিসকাউন্ট নিলাম না। সালাম ভাই। হয়েছে, এখন অ্যাক্টিং বন্ধ করো, সবাই সবার কাজে যাও।